हेलो स्टूडेंट, वेलकम बैक टू माय चैनल। आज के आईसीएसई बोर्ड क्लास 10 मैथमेटिक्स एमएल अग्रवाल मैथ बुक सॉल्यूशन एक्सरसाइज नंबर 5.2 क्वाड्रेटिक इक्वेशन 1 वेरिएबल एक्सरसाइजर 5.2 एक्सरसाइजर मैथगुली के हमरा करब। ठीक है, तो चलो स्टार्ट करा जाक। एवरी उइके तुम्हारा सैटरडे संडे को तुम्हारा यही रकम आईसीएससी बोर्ड क्लास 10 मैथमेटिक्स तुम्हारा अलरेडी किंतु चैनल वीडियो तुम्हारा प्रति सप्ताह मैं पर उइके तुम्हारा किंतु वीडियो पावे। ठीक है, चलो स्टार्ट करा जाक। जरा चैनल नतून आछो अवश्य क्यों करो चैनल के सबसक्राइब कर वीडियो के लाइक कर और केमन लगे तुम्हारा अवश्य क्यों कमेंट बक्से जाना और जोटा पार्बे बंधुदर मध्य शेयर करो। चलो स्टार्ट करा जाक। देखो प्रथम अंकटा एखे क्वाड्रेटिक इक्वेशन के ब्रेक करब, जमन आगे बचरे आगे इयारे प्रिभिया इयारे जो शिखे फैक्टराइजेशन मिडिल टर्म फैक्टर देखिए हमारे क्लस नाइनर भिडियोते दिए करिए फैक्टराइजेशन चैप्टर एक्सरसाइजा करिए दिए। तो ये से क्वाड्रेटिक इक्वेशन के ब्रेक करब एक्सर भैल्यू बेर करब, ये क्योंकि हमारे एक्सामे 4 मार्क्सर क्योंकि कोश्चन आसे। ठीक है, तो ये खूब ही इम्पोर्टेंट एक पार्ट। चलो स्टार्ट करा जाए। एक फर्स्ट मैथटा देखो कि एक्स स्क्वायर माइनस 3x माइनस 10 इक्वल टू कत 0। हमारा आगे जो करतम ना ब्रेक करतम आगे क्लस 9 हमें कि शिखे बोल तो एखे इक्वल टू 0 छो ना, एखे क्यों ना इक्वल टू 0 छो ना। बाट एन ये आगे कि करतम बोल तो ये 3 एर पार्टा के करतम ब्रेक कर दीम 3 के करतम ब्रेक कर दीम। तो क्यों ब्रेक करतम तुम्हारा ये आगे शिखे नहीं करब ये 3 এর পার্টকে বের করে আমরা কি x এর ভ্যালু বের করব। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে দেখো সেই কারণে এখানে কি আছে ইকুয়াল টু 0 আছে, এটাকে আমরা ব্রেক করলে আমরা কত পাবো বলতো? আমরা কি করতাম 10 কে এরকম ভাবে ব্রেক করতাম 5 টু যা 10। ঠিক আছে, নাই 5 থেকে 2 সাবট্রাক্ট দিতে পারি আর কি 5 থেকে 2 অ্যাড করতে পারি, এবং অ্যাড না হলে সাবট্রাক্ট করে আমাদের কি করতে হতো 3 পার্টকে আনতে হতো। তাহলে সেইখানে দেখো 5 যদি 5 প্লাস 2 করি তাহলে কত হবে 7, এবং 5 থেকে 2 যদি আমরা সাবট্র্যাক্ট করি কত হবে বলো তো 3 হবে না, হ্যাঁ কি না? তো এই 3 কে আমরা এখানে কি এই যে 3 এর পার্ট আছে এর জায়গাতে আমরা কি লিখতাম 5 মাইনাস 2। দেখো 5 মাইনাস 2 এক্স মাইনাস 10 ইকুয়াল টু কত 0, তাহলে এটাকে কি লিখতে পারি এক্স স্কোয়ার। এবার দেখো এই মাইনাস আর কি এই এক্স এর পার্টটা কি হয় এই দুটোর সঙ্গে মাল্টিপ্লাই করে দিই আমরা। ঠিক আছে, তাহলে চলো স্টার্ট করা যাক। তাহলে মাইনাস 5x माइनस माइनस प्लस 2x माइनस 10 इक्वल टू कत 0। ओके, एबार कि करब ए दुटो फार्स्ट टर्म थे कि करब एक्स के कमन नब कि नब कमन नब ना कमन नौ तेल एट कत एक्स जो कमन नहीं कत एक्स माइनस 5 प्लस 2 जो कमन नहीं करी एटे एक्स माइनस 5 कर दी। ठीक है, 2 हमें जी दुटो पार्ट थे जो 2 कमन नहीं देखो तो आसें एक्स माइनस 5 इक्वल टू कत 0। तेल एखान कि लिखते परि एक्स प्लस 2 और कत एक्स माइनस 5 इक्वल टू कत 0। हमें जो प्रिभिया इयारे शिखे एखे जिरोर पार्टो कि छो ना हमने कि मैथ्स कमप्लीट हो जो बाट ये तुम्हारे ये कि जिरो दिए कि करते हैं बोल तो एक्सर भैल्यू ये भेरिएबल जो भैल्यू है से भैल्यूटा के हमें कि बेर करते हैं। ठीक है, तेल इक्वल टू 0 दिए दी देर फोर एखे लिखते हैं देर फोर एक्स प्लस 2 इक्वल टू 0 तेल एक्स इक्वल टू कत बोल तो माइनस 2 कत एक्स इक्वल टू माइनस 2 और एक्स माइनस 5 इक्वल टू 0 एक्स माइनस 5 इक्वल टू 0 तेल एक्स इक्वल टू कत बोलो 5। तेल एक्सर हमें जो भेरिएबल पार्ट छो क्वाड्रेटिक इक्वेशन छो से क्वाड्रेटिक इक्वेशन हमें फार्स्ट क्लसम जो क्वाड्रेटिक इक्वेशन कटा भैल्यू पा 2 भैल्यूस पा। ठीक है, तेल देखो ये मैं आसलो कटा 2 আমাদের কি ভ্যালুস চলে আসলো। তাহলে x এর ভ্যালু কত এখানে কিন্তু লাস্টে লিখতে হবে, তোমরা লিখবে x ইকুয়াল টু কত মাইনাস 2 আর কত বলো x ইকুয়াল টু 5 এই 2,5 দিয়ে লিখে দেবে। এটাই কি হবে তোমাদের আনসার কিন্তু এরকমভাবে একদম ম্যাথসের লাস্টে তোমাদের কিন্তু এটা লিখতে হবে। দেখো এবারে আমরা কি করব ডবল আয়ের 1 এর ডবল আয়ের আমরা কি ম্যাথসটাকে করব। ঠিক আছে, এইখানে আমাদের অ্যাকচুয়ালি দাঁড়া 1 এর ডবল আয়ের ম্যাথসটাকে একটু গেনি एक्स टू एक्स प्लस 5 इक्वल टू कत 3। ठीक है, एखाने आमादे एजे क्वाड्रेटिक इक्वेशनर जो चैप्टर आछे एखान थेके आमादे जे एई अंकगुलो किन्तु तेमन परीक्षा आसे ना। ये लास्ट पार्टर जो इम्पोर्टेंट मैथ्सगुलो आछे लास्ट पार्टर जो कटा मैथ्स आछे सब
ভেরি ভেরি ইম্পর্টেন্টস ম্যাথ, এগুলো কিন্তু পরীক্ষা খুবই আসে। এখান থেকে তোমাদের জাস্ট কীভাবে ম্যাথসটা করতে হচ্ছে, ঠিক আছে, প্রসেসটা তোমাদের শেখাচ্ছে, এবং এখান থেকে বলছে যে এই কোয়াড্রেটিক ইকুয়েশনকে আমি যদি ব্রেক করি বা সলভ করি আমরা ভ্যালুস কটা পাবো, টু ভ্যালুস পাবো, বা কোয়াড্রেটিক ইকুয়েশনের কটা রুটস থাকে, টু রুটস থাকে, এইগুলো থেকে তোমরা এই ইকুয়েশানটাকে সলভ করবে, করতে করতে কী পাবে তোমরা একটা জিনিস বুঝতে পারবে যে তোমাদের যে কোনো কোয়াড্রেটিক ইকুয়েশানের যে আমরা রুটস পাই সেটা কত, টু রুটস, অর্থাৎ দেয়ার ফোর এক্সের ভ্যালু কটা দুটো হয়, ঠিক আছে। তো এই কোয়াড্রেটিক ইকুয়েশানটা সলভ করলে আমরা কটা ভ্যালুস পাবো, দুটো পাবো। এখানে যে কটা ম্যাথস আছে আমরা যদি সব কটা ম্যাথসকেই যদি সলিউশন করতে থাকি সেখানে আমরা কি প্রতিটা মানে ইকুয়েশানকে, কোয়াড্রেটিক ইকুয়েশানকে যদি সলভ করি সেখানে প্রতিটা কোয়াড্রেটিক ইকুয়েশানের ভ্যালুস কটা আসবে, টু ভ্যালুস আসবে, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক এই ম্যাথসটাকে, আস্তে আস্তে তোমরা সব শিখবে। এবং চলো তাহলে এইখানে দেখো এক্স ইনটু এক্স কত হবে, টু এক্স স্কোয়ার প্লাস কত হবে, ফাইভ এক্স ইকুয়াল টু কত, থ্রি। তাহলে এটা কত হবে, টু এক্স স্কোয়ার প্লাস ফাইভ এক্স মাইনাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। এটা আমরা কি কোয়াড্রেটিক ইকুয়েশনের ফর্মে নিয়ে চলে আসলাম, মানে কোন ফর্মটা, কোয়াড্রেটিক ইকুয়েশনের আমাদের জেনারেল ইকুয়েশন কী ছিল, এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি, মানে এইরকম ফর্মে আমি কী করলাম এই ইকুয়েশানটাকে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এবারে কী করবো এই কোয়াড্রেটিক ইকুয়েশানটাকে ব্রেক করবো, তাহলে কত হবে, টু এক্স স্কোয়ার প্লাস এইখানে এইটার সঙ্গে এটা কী করবো আমরা মাল্টিপ্লাই করবো, থ্রি টু যা কত হয়, সিক্স, ওকে সিক্স হয়। তো আমাদের এখানে যে ফাইভটার আছে, ফাইভটার আগে কী আছে, প্লাস আছে, মানে এটাকে আমাকে দেখো প্লাস আনতে হবে। তাহলে আমি এইখানে থ্রি প্লাস টু করলেও ফাইভ পেতে পারি, এটা সিক্স থেকে মাইনাস ওয়ান করলেও কী করতে পারি, ফাইভ পেতে পারি, ঠিক আছে, ক্লিয়ার। আমাদের এই ম্যাথসের ক্ষেত্রে এটা কি সিক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু কি ফাইভ আসবে, বিকজ থ্রি প্লাস টুতে আসবে না। তোমরা এটা ট্রাই করে দেখবে, এইখানে ফাইভের জায়গায় সাবস্টিটিউট করবে, এটাকে রিমুভ করে এখানে কী মানে কী করবে, থ্রি প্লাস টু পুট করবে, দেখবে মিডিল টার্ম ফ্যাক্টরটা হবে না। কিন্তু যখন সিক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু ফাইভ করবে তখন কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টরটা হবে, ক্লিয়ার। তাহলে এইখানে কী করবো, সিক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। টু এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। জাস্ট ব্রেক করে দিলাম, এক্স ইন্টু সিক্স ইন্টু এক্স মানে কত, সিক্স এক্স, সরি প্লাস সিক্স এক্স, ক্লিয়ার। প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান ইন্টু এক্স কত হবে, এক্স। আর যেমন আমাদের কি মাইনাস থ্রি আছে তেমন কী হবে, মাইনাস থ্রিটা থাকবে, ক্লিয়ার। তাহলে দেখো এই দুটো টার্মস থেকে আমরা কী করবো, টু এক্স কমন নিয়ে নেবো, নিলে কত পড়ে থাকবে, এক্স প্লাস থ্রি হবে। দেখো টু এক্স যদি কমন নিই কত হবে, এক্স প্লাস থ্রি। আর যদি মাইনাস ওয়ানকে কমন নিই, দেখো এইখানে এই দুটো টার্মস থেকে যদি আমরা মাইনাস ওয়ানকে কমন নিই তাহলে আমাদের কত পড়ে থাকবে, এক্স প্লাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। যে তোমরা প্রিভিয়াস ইয়ারে অলরেডি এটা শিখেছো বলে তেমন আমি এগুলোকে আর ডিটেলসে বোঝাচ্ছি না, জাস্ট এর ইকুয়েশানগুলোকে সলভ করে আমাদের যে মেন ম্যাথ সেগুলোতে করাচ্ছি আমরা, ঠিক আছে। তাহলে এখানে কত হবে বলো তো, আলটিমেটলি এটা কত হবে, টু এক্স মাইনাস ওয়ান আর কত, এক্স প্লাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। তাহলে এইখান থেকে আমাদের যে এক্সের ভ্যালুসগুলো পাবো সেগুলো কী কী হবে বলো তো, দেখো তাহলে টু এক্স মাইনাস ওয়ান, টু এক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু কত, জিরো। তাহলে টু এক্স ইকুয়াল টু কত, ওয়ান, আর এক্স ইকুয়াল টু কত হবে, ওয়ান বাই টু। তাহলে একটা ভ্যালু কত আসলো, এক্সের ভ্যালু ওয়ান বাই টু আসলো, আর একটা কত আসবে বলো তো, এক্স প্লাস থ্রি ইকুয়াল টু কত, জিরো। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে বলো তো, মাইনাস থ্রি। তাহলে আমরা এখান থেকেও একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে যে কোনো কোয়াড্রেটিক ইকুয়েশানকে আমি যদি এনি কোয়াড্রেটিক ইকুয়েশানকে যদি আমরা সলভ করি আমরা ভ্যালুস কটা পাবো, দুটো পাবো, একটা এক্সের ভ্যালু কত, ওয়ান বাই টু, আর একটা কত, এখানে মাইনাস থ্রি। বিভিন্ন রকম টাই মানে বিভিন্ন রকম কোয়াড্রেটিক ইকুয়েশনের ক্ষেত্রে কি বিভিন্ন ভ্যালু, ঠিক আছে, ডিফারেন্ট টাইপ কী হবে, এক্সের ভ্যালুস আসবে, কিন্তু কি দুটো ভ্যালুস আসবে। এনি কোয়াড্রেটিক ইকুয়েশনকে তুমি যদি সলভ করো কটা ভ্যালুস আসবে, দুটো ভ্যালুস আসবে, ক্লিয়ার। তো আমাদের এখানে ওয়ানের ডবল আয়ের ম্যাথসটা কি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কী করবো, টু এর আয়ের ম্যাথসটাকে আমরা করবো। টু এর ম্যাথসটা কী বলেছে দেখো, টু এর ম্যাথসটা আমরা স্টার্ট করবো এবারে। দেখো থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স মাইনাস টুয়েলভ ইকুয়াল টু হলো জিরো। আমরা অ্যাট ফার্স্ট আমরা কি করবো, এই থ্রি এর সঙ্গে টুকে কি করবো, মাল্টিপ্লাই করবো, এই থ্রি এর সঙ্গে টুকে কি করবো, মাল্টিপ্লাই করবো, থ্রি ইন্টু টুয়েলভ মানে কত, থার্টি সিক্স। থার্টি সিক্স কে আমরা কি করবো, ব্রেক করবো, থার্টি সিক্স, ঠিক আছে, থ্রি টুয়েলভ যা থার্টি সিক্স, আর থ্রি ফোর যা টুয়েলভ, টু টু যা ফোর, ওকে।
ক্লিয়ার, আমাদের এখানে আনতে হবে কত, ফাইভ। আমি থ্রি থ্রি যা নাইন আর টু টু যা ফোর, নাইন থেকে যদি দেখো তো নাইন থেকে ফোর কে যদি সাবট্রাক্ট করি কত লিখতে পারি, ফাইভ লিখতে পারি। এই ফাইভের জায়গায় আমরা কি করব, আমরা নাইন মাইনাস ফোর কে পুট করব। দেখো ইমপ্লাইজ থ্রি এক্স স্কোয়ার মাইনাস নাইন মাইনাস ফোর এক্স মাইনাস টুয়েলভ ইকুয়াল টু কত, জিরো। ক্লিয়ার, তাহলে এটা কত হবে, থ্রি এক্স স্কোয়ার মাইনাস নাইন এক্স মাইনাস মাইনাসে প্লাস ফোর এক্স মাইনাস কত, টুয়েলভ ইকুয়াল টু কত, জিরো। ওকে, এরপরে কি করবো দেখো, এবার ফার্স্ট দুটো টার্মটা অলরেডি আমরা ডিভাইড করে দেবো, ফার্স্ট টু টার্মস থেকে আমরা কমন নেবো এবং লাস্ট টু টার্মস থেকে আমরা কি করবো কমন নেবো। ফার্স্ট টু টার্মস থেকে আমরা কি কমন নিতে পারবো, থ্রি আর এক্স কমন নিতে পারবো। তাহলে থ্রি আর এক্স আমরা কমন নিয়ে নিই, থ্রি এক্স কমন নিলে দেখো তবে এক্স মাইনাস থ্রি। ওকে, এবারে আর লাস্ট টার্ম থেকে আমরা কত কমন নেবো বলো তো, অনলি ফোর কমন নেবো। ফোর কমন নিলে দেখো ফোর ইন্টু এক্স, ফোর এক্স প্লাস মাইনাস এর মাইনাস, এই প্লাসটা এই মাইনাস সঙ্গে আমি মাল্টিপ্লাই দিয়ে হবে মাইনাস, ফোর থ্রি যা টুয়েলভ ইকুয়াল টু কত, জিরো। তারপরে দেখো এক্স মাইনাস থ্রি কে লিখে দাও আর কত লিখবো, থ্রি এক্স প্লাস ফোর ইকুয়ালস টু কত, জিরো। ওকে, ঠিক আছে, দেয়ার ফোর দেখো, দেয়ার ফোর এক্স মাইনাস থ্রি ইকুয়াল টু জিরো, এক্স ইকুয়াল টু কত হবে, থ্রি হবে, অ্যান্ড থ্রি এক্স প্লাস ফোর ইকুয়াল টু জিরো। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু কত হবে, এটা কি হয়েছে প্লাস ফোর, ইকুয়ালের অপোজিট সাইডে গেলে কি হবে বলো তো, নেগেটিভ সাইন হবে, যেটা প্লাস থাকে সেটা কি হয়েছে নেগেটিভ হয়েছে। তাহলে এটা কত হবে, ইকুয়ালস টু মাইনাস ফোর, অ্যান্ড এক্স ইকুয়াল টু কত হবে, মাইনাস ফোর বাই থ্রি। ঠিক আছে, আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড। এবার আমরা কি করবো, ডবল আয়ের ম্যাথটা করবো, ডবল আয়ের যে ম্যাথটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ম্যাথ। ঠিক আছে, ডবল আয়ের ম্যাথটা কি বলেছে দেখো, টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার মাইনাস এইট এক্স মাইনাস ফোর ইকুয়াল টু কত, জিরো। ক্লিয়ার, আমাদের অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, টোয়েন্টি ওয়ানের সঙ্গে টোয়েন্টি ওয়ান ইন্টু ফোর করতে হবে। তাহলে ফোর ফোর ওয়ান যা ফোর, ফোর টু যা এইট, আমরা এটাকে যদি ব্রেক করি তাহলে কত হবে বলো তো, টু দিয়ে ব্রেক করো তো, টু দিয়ে করলে কত হবে বলো, টু ফোর যা এইট, টু টু টোয়েন্টি ওয়ান, থ্রি সেভেন যা কত, টোয়েন্টি ওয়ান। ওকে, আমাদের কি আনতে হবে বলো তো, এইট আনতে হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখো এইখানে যে কটা নাম্বার আছে একে মাল্টিপ্লাই করে করে অ্যান্ড সাবস্ট্রাক্টিং অ্যান্ড অ্যাডিং করে করে আমরা কী করবো, এই টানার চেষ্টা করব। ক্লিয়ার, আমরা কী আনার চেষ্টা করবো, এই টানার চেষ্টা করব। চলো স্টার্ট করা যাক। তাহলে এইখানে কী হচ্ছে দেখো, আমরা সেভেনকে টু দিয়ে মাল্টিপ্লাই করি, সেভেন টু যা কত, ফোরটিন, থ্রি টু যা সিক্স, সিক্স টু যা টুয়েলভ, তাহলে হচ্ছে না। এখানে আমাদের কী করতে হবে দেখো, তাহলে এটাকে আর এক কাজ করো, আমরা কী করি দেখো, টু টু যা ফোর, ফোর টু যা এইট, এইট আর এটা কত হবে, থ্রি টু যা থ্রি সেভেন যা টোয়েন্টি ওয়ান, তাও আসছে না। তাহলে আমাদের এইট কিন্তু আনতে হবে, এমন কিছু নাম্বারের সঙ্গে নাম্বারকে মাল্টিপ্লাই করতে হবে, করে কী করতে হবে, এইটটাকে আনতে হবে। দেখো আরও প্রসেস বিভিন্ন রকম এগুলোকে নিয়ে না মানে করতে হবে। ঠিক আছে, এই রে এটা এটাকে ভুল করলাম, এটা টু ওপর এটা মুছে দাও। ঠিক আছে, তাহলে এইখানে দেখো থ্রি টু যা সিক্স, আমরা আমি আগেরটা ভুল করেছি, এখানে টুটাকে ধরে নিয়েছি। ঠিক আছে, ঠিক আছে, তোমরা এবারে বোঝো, এটা কত হবে, থ্রি টু যা সিক্স, সিক্স থেকে ফোরটিন যদি আমরা সাবস্ট্রাক্ট করি কত পাবো বলো তো, এইট পেয়ে যাবো। দেখো ফোরটিন থেকে সেভেন, সেভেন টু যা কত, ফোরটিন থেকে থ্রি টু যা কত, সিক্স, সিক্স সাবস্ট্রাক্ট করো দেখো তো এইট পাবে। ক্লিয়ার, তো এই এইটটাকে রিপ্লেস করে কাকে লিখবো বলো তো, এই ফোরটিন মাইনাস সিক্সকে লিখবো। ক্লিয়ার, তাহলে এটা কত হবে দেখো, টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার মাইনাস এই এইটটাকে কী করবো রিপ্লেস করে কাকে লিখবো, ফোরটিন মাইনাস সিক্স মাই এক্স মাইনাস ফোর ইকুয়াল টু কত, জিরো। ঠিক আছে, তাহলে এটা কত হবে, টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার মাইনাস ফোরটিন ইন্টু এক্স কত হবে, ফোরটিন এক্স মাইনাস মাইনাসে প্লাস সিক্স এক্স মাইনাস ফোর ইকুয়াল টু কত, জিরো। ক্লিয়ার, তাহলে এখানে আমরা অ্যাট ফার্স্ট টু যে টার্মস আছে, টু টার্মস থেকে আমাদের কী নিতে হবে, কমন নিতে হবে। কমন নিলে দেখো তো সেভেন এক্স যদি আমরা কমন নিই, তাহলে সেভেন থ্রি যা কত, টোয়েন্টি ওয়ান। দেখো সেভেন থ্রি যা কত, টোয়েন্টি ওয়ান। ঠিক আছে, দেখো সেভেন থ্রি যা টোয়েন্টি ওয়ান, এক্স ইন্টু এক্স কত, এক্স স্কোয়ার মিলবে। ঠিক আছে, যে যেটা কমন নেবে সেটাকে মাল্টিপ্লাই করে দেখবে মিলতে থাকবে। ঠিক আছে, তাহলে আমরা কী করবো এখান থেকে, তাহলে আমাদের এখান থেকে কত আসবে, টু আসবে। দেখো তো, দেখো সেভেন টু যা ফোরটিন এক্স। ওকে, তেমনই আমরা কী করবো, যারা ধরো এই জিনিসটা একটু বুঝতে প্রবলেম হয়,
ঠিক আছে এই জায়গাটা কমন নেয়ার পার্টটা বুঝতে প্রবলেম হয় তারা ফার্স্টের কমন নেয়ার পার্টটা শুরু করবে ফার্স্টের কমন নেয়ার পার্ট ফার্স্ট থেকে আমি কি কমন নিচ্ছি 7x কমন নিলে আমার কত হচ্ছে 3x - 2 আমি এই 3x - 2 কেই এখানে লিখে দেব 3x - 2 ক্লিয়ার এই 3x এর সঙ্গে কত মাল্টিপ্লাই করলে দেখো তো এখানে দেখো এই 3x আছে ইকুয়াল টু 6 আছে 6x আছে বলো 3x এর সঙ্গে কত মাল্টিপ্লাই করলে এখানে কত মাল্টিপ্লাই করলে 6x পাবো বলো তো অবিয়াসলি কত 2 হ্যাঁ কি না 2 তো তাহলে এইখানে আমাদের কত পুট করতে হবে 2 পুট করতে হবে তাহলে 2 দেখো 3 2 যা 6x মাইনাস এই প্লাসে মাইনাসে মাইনাস 2 2 যা কত 4 দেখো মিলে যাবে ক্লিয়ার তাহলে এটা আলটিমেটলি কত লিখবো 3x মাইনাস 2 আর কত হবে 7x প্লাস 2 ইকুয়াল টু কত 0 এখানে একটা 0 দেবে ক্লিয়ার তাহলে আমরা আলটিমেটলি এটাকে কি লিখতে পারি 3x মাইনাস 2 ইকুয়াল টু 0 তাহলে এটা কত হবে 3x ইকুয়াল টু কত 2 কারণ মাইনাস 2টা ইকুয়ালের সাইডে আসলে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে তাহলে x ইকুয়াল টু কত হবে দাঁড়াও এটা এখানে হয়তো দেখতে পাবে না দাঁড়াও তাহলে এইখানে লেখো 3x মাইনাস 2 ইকুয়াল টু কত 0 অ্যান্ড 3x ইকুয়াল টু কত হবে প্লাস 2 আর x ইকুয়াল টু কত হবে 2 বাই 3 হ্যাঁ কি না অ্যান্ড এটাকে করবো দেখো 7x প্লাস 2 ইকুয়াল টু 0 অ্যান্ড 7x প্লাস 2টা ইকুয়ালের সাইডে গেলে কী হয়ে যাবে বলো মাইনাস 2 তাহলে x ইকুয়াল টু কত হবে মাইনাস 2 বাই 7 এটা কী হলো এই x এর কী ভ্যালু ওকে তো এবারে আমরা 3 এর i এর ম্যাথসটাকে আমরা করব দেখো কি বলেছে দেখো 3 এর i ভেরি সিম্পল অঙ্ক সিম্পল ম্যাথস এগুলো কিন্তু এক্সামে তেমন একটা আসে না একটু হার্ডার টাইপের ম্যাথসগুলোকেই এক্সামে কি ওরা দেয় 3x স্কোয়ার ইকুয়াল টু বাট এখান থেকে তোমাদের বেসিক নলেজটাকে ক্লিয়ার করতে হবে কী করতে হবে বেসিক নলেজটাকে আমাদের কী করতে হবে ক্লিয়ার করতে হবে সেই জন্য এই ম্যাথসগুলোকে মানে তোমাদের বুকে দিয়েছে ঠিক আছে তাহলে এইখানে দেখো 3x স্কোয়ার এটা কী আছে বলো তো x এর আগে পজিটিভ সাইন আছে ইকুয়ালের এই সাইড আসলে কী হয়ে যাবে বলো নেগেটিভ সাইন নেগেটিভ x তেমনই পজিটিভটা কী হয়ে যাবে নেগেটিভ হয়ে যাবে এবার বলো 3x আছে আর এখানে কত আছে 4 আছে ঠিক তো দেখো কত আছে 3 মাল্টিপ্লাই 4 মানে কত 12 আমি কী করবো 12 থেকে এইখানে x এর আগে কিছু নেই মানে কত আছে বলো তো এইখানে x এর আগে কিছু নেই মানে কত আছে 1 আছে না হ্যাঁ কি না x এর আগে আমাদের কিছু নেই মানে কত আছে 1 আছে তাহলে এইখানে দেখো 3x স্কোয়ার আমাকে এই 12 থেকে আমাকে 1 আনতে হবে এমন কিছু মাল্টিপ্লাই করে দেখো 4 থেকে 3 সাবস্ট্রাক্ট দিলে কত হয়ে যাবে 1 হয়ে যাবে না হ্যাঁ কি না তাহলে এখানে আমি কী করবো মাইনাস 4 মাইনাস 3 x মাইনাস 4 ইকুয়াল টু কত 0 ক্লিয়ার তাহলে এইখানে দেখো তাহলে এটা আমাদের কত হবে বলো তো 3x স্কোয়ার মাইনাস 4x প্লাস কত 3x মাইনাস 4 ইকুয়াল টু কত 0 ওকে তাহলে আমি কী করলাম মাইনাস 4 ইন্টু এক্স কত হবে 4x মাইনাসে মাইনাসে প্লাস 3 ইন্টু এক্স কত হবে 3x মাইনাস 4 ইকুয়াল টু 0 তাহলে ফার্স্ট টু টার্মস থেকে আমরা আমাদের এখানে অনলি x কমন যাচ্ছে কী কমন যাচ্ছে অনলি x কমন যাচ্ছে যদি কমন যায় তাহলে কত হবে বলো তো 3x মাইনাস 4 কত কমন যাবে 3x মাইনাস 4 অ্যান্ড এইখান থেকে দেখো আমি কী বলেছিলাম 3x মাইনাস 4টাকে এখানে কী করে দেবো পুট করে দেবো এবার বলো তো 3x এর সঙ্গে কত মাল্টিপ্লাই করলে 3x হবে অলরেডি তো 3x আছে আমি ইকুয়াল টু 3x লিখলাম এখানে কত করতে হবে মাল্টিপ্লাই অনলি 1 করলেই হয়ে যাবে তাই এখানে কত লিখে দেবো 1 হ্যাঁ কি না তাহলে এখানে কত লিখব 1 তাহলে 1 ইন্টু 3x মানে কত 3x প্লাসে মাইনাসে মাইনাস 1 ইন্টু 4 মানে কত 4 তাহলে এখান থেকে কত হবে 3x মাইনাস 4 আর কত হবে x প্লাস 1 ইকুয়ালস টু কত 0 এবার কী করব আমাদের এইখান থেকে দুটোকে এইটা ইকুয়াল টু কত 0 লিখব দেখো সরি তাহলে আমরা কী করবো এইটা ইকুয়াল টু কত লিখবো 0 3x প্লাস 4 ইকুয়াল টু কত 0 তাহলে 3x ইকুয়াল টু কত হবে প্লাস 4টা ইকুয়াল সাইডে গেলে কত হবে মাইনাস 4 অ্যান্ড x ইকুয়াল টু কত হবে বলো মাইনাস 4 বাই 3 এটা একটা আনসার বেরোলো x এর ভ্যালু অ্যান্ড এটা কত আছে x প্লাস 1 এগুলো সব দেয়ার ফোর সাইন দিয়ে করবে দেয়ার ফোর x প্লাস 1 ইকুয়াল টু 0 তাহলে কত হবে x ইকুয়াল টু কত মাইনাস 1 ঠিক আছে এইভাবে কী হলো আমাদের 3 এর i এর ম্যাথসটাও কি কমপ্লিট হয়ে গেল
এবার আমরা 3 এর ডবল আয়ের ম্যাথটা করব দেখো 3 এর ডবল আয়ের যে ম্যাথটা বলেছে কি ম্যাথ বলেছে দেখো বলেছে যে দেখো x 6x minus 1 equal to 35 ওকে তাহলে দেখো সেই এইটারই মতন কি করব দেখো x এর সঙ্গে 6x কে প্রথম কি করে দেব মাল্টিপ্লাই করে দেব করে দিলে কত হবে বলো তো 6x স্কয়ার দেখো 6 কত হবে x স্কয়ার হবে আর দেখো x এর সঙ্গে যদি 1 কে মাল্টিপ্লাই করি কত হবে বলো তো x * 1 কত x ই হয় ইকুয়াল টু কত হবে 35 এবারে আমরা এটাকে কি করব কোয়াড্রেটিক ইকুয়েশনের যে জেনারেল ফর্মুলা ছিল মানে সরি জেনারেল ইকুয়েশন ছিল ওতে কনভার্ট করে দেব তাহলে এটা কত হবে 6x স্কয়ার মাইনাস x মাইনাস 35 ইকুয়াল টু কত 0 বিকজ এটা প্লাস 35 হবে না ইকুয়ালের এই সাইডে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে এবারে কি আমাদের তার পরের স্টেপ কি 6 ইনটু 35 কে কি করব মাল্টিপ্লাই করব 6 5 যা 30 3 6 3 যা 18 3 যা 21 মানে 210 ঠিক আছে 210 থেকে দেখো এইখানেও কি আছে বলো তো 1 আছে না হ্যাঁ কি না এখানেও কত আছে 1 আছে তাহলে আমাকে 1 আনতে হবে তাহলে 210 কে ব্রেক করো ওই 3 দিয়ে 3 7 যা 21 70 2 দিয়ে করলে এটা কত 35 5 7 যা 35 ক্লিয়ার তাহলে এইটাকে দেখো আমরা কি লিখতে পারি 3 দেখো 3 5 যা 15 আর 7 2 যা কত 14 15 থেকে যদি 14 সাবট্রাক্ট করি কত পাবো 1 ই পাবো না হ্যাঁ কি না দেখো তাহলে এইখানে এই 1 কে সাবস্টিটিউট করে কি লিখবো 15 মাইনাস 4 6 x স্কয়ার মাইনাস 15 মাইনাস 14 x মাইনাস 35 ইকুয়াল টু কত 0 ক্লিয়ার ওকে বুঝতে পারছো তাহলে এইখানে 1 এর জায়গাতে দেখো 1 এর পজিশনে যে মিডিলের যে টার্মটা আমাদের কত ছিল 1 ছিল তাহলে 1 কে আমি কি সাবস্টিটিউট করলাম করে কত নিয়ে আসলাম বলো তো 15 মাইনাস 4 ঠিক আছে তাহলে এবার দেখো আমরা কি করি দেখো 6 x স্কয়ার মাইনাস 15 ইন্টু x মানে কত 15 x ওকে মাইনাসে মাইনাসে প্লাস 14 x মাইনাস 35 ইকুয়াল টু কত 0 ক্লিয়ার তাহলে এখান থেকে দেখো আমরা আলটিমেটলি এই ফার্স্ট টু টার্মস থেকে কি কমন নিতে পারি বলো তো দেখো 3 কমন নাও 3 x কমন নাও 3 2 যা 6 হ্যাঁ কি না 3 2 যা 6 x ইনটু x কত হবে x স্কয়ার মাইনাস 3 5 যা কত বলো 15 ঠিক আছে আর এক্সটা তো এর সঙ্গে মাল্টিপ্লাই হলে কি হবে 15 x হবে ক্লিয়ার তাহলে এটা কত হবে আমাদের ফার্স্ট টার্ম থেকে কমন নেওয়া হয়ে গেল যে পার্টটাকে কমন নিলাম এইখানে যে সাইনটা আছে লিখে দিলাম লিখে দেওয়ার পরে একটু স্পেস দিলাম দেওয়ার পরে কত লিখবো 2 x মাইনাস 5 ইকুয়াল টু কত 0 এবারে দেখো 2 x আছে বুঝবে এখানে কত আছে 2 x আমি একটা বক্স দিলাম দিয়ে লিখলাম কারণ আমাকে এই পার্টটাকে মেলাতে হয় 14 x ক্লিয়ার তাহলে 2 x এর সঙ্গে আমরা কত নাম্বার মাল্টিপ্লাই করলে 14 x পাবো অবভিয়াসলি 7 দেখো 7 টু যা 14 x হ্যাঁ কি না তাহলে এটা কত হবে 7 দেখো 7 টু যা 14 x আর প্লাসে মাইনাসে মাইনাস 7 5 যা 35 এ মিলবেই ঠিক আছে একদম মিলবে তাহলে এটাকে আমি কি লিখতে পারি দেখো 3 x প্লাস 7 লিখতে পারি আর 2 x মাইনাস 5 লিখতে পারি ইকুয়াল টু 0 দেয়ার ফোর দেখো এদিকে করে দিচ্ছি দেয়ার ফোর দিয়ে এটা কত হবে 3 x প্লাস 7 ইকুয়াল টু কত 0 তাহলে 3 x ইকুয়াল টু কত হবে প্লাস 7 ইকুয়াল এই সাইডে গেলে কত হবে মাইনাস 7 অ্যান্ড x ইকুয়াল টু কত হবে মাইনাস 7 বাই 3 তাহলে একটা x এর ভ্যালু আমাদের কি আসলো মাইনাস 7 বাই 3 আর একটা x করবো দেখো 2x মাইনাস 5 ইকুয়াল টু দেয়ার ফোর সাইন দিয়ে করবে ইকুয়াল টু 0 তাহলে 2x ইকুয়াল টু 5 আর x ইকুয়াল টু কত হবে 5 বাই 2 তাহলে এইটাই কি ছিল 3 এর ডবল আয়ের ম্যাথস ঠিক আছে দেখো এবারে আমরা 4 এর ম্যাথসটাকে করব 4 এর ম্যাথসটা কি বলেছে দেখো 4 এর আই কি বলেছে 6 পি স্কোয়ার প্লাস 11 পি মাইনাস 10 ইকুয়াল টু কত 0 ক্লিয়ার তাহলে এইখানে কি করব 6 ইনটু 10 কে আমরা কি করব মাল্টিপ্লাই করব মানে কত 60 তাহলে এইখানে 60 মানে কত 2 এটাকে একবারে করে দাও তো 5 12 যা কত 60 হ্যাঁ কি না আর এটা কত হবে 3 4 যা 12 আর এটা 2 2 যা 4 ঠিক আছে দেখো এইখান থেকে আমাকে 11 আনতে হবে ঠিক আছে আমার এখানে কি আছে 11 আছে বুঝতে পারছো 5 3 যা কত বলো তো 15 5 3 যা 15 2 2 যা
फोर हम जी प्लस फोर करी कत है नाइनटीन बाट फिफ्टीन थे माइनस फोर कर ले कत है इलेवेन देखो बुझते पे तेल ये हमें कि करब बोल तो लेखो सिक्स पी स्क्वायर प्लस फिफ्टीन माइनस फोर पी माइनस टेन इक्वल टू कत जिरो ओके तेल एट कर ले कत है सिक्स पी स्क्वायर प्लस फिफ्टीन पी माइनस फोर पी माइनस टेन इक्वल टू कत जिरो तेल यही करब फार्स्ट टू टर्म्स के क्यों करब कमन नब है कि ना तेल एट कत है बोल तो थ्री पी कमन नब कत नब थ्री पी तेल एट कत है टू पी है और ये कत है थ्री फाइव जा फिफ्टीन मैं फाइव है देखो तो ये प्लस साइन टू पी प्लस कि फाइव है देखो ये देखो थ्री टू जा सिक्स पी इन टू पी कत पी स्कोयर थ्री फाइव जा फिफ्टीन पी क्लियर एबारे कि करब ये पार्टा की एदिगे पुट कर देव साइन की आज माइनस एकटू स्पेस देव दिए कत लिखब टू पी प्लस कत फाइव इक्वल टू कत जिरो तेल देखो टू पिर संगे कत माल्टिप्लाई कर ले फोर पी है अबियसलि टू माल्टिप्लाई करब तेल एट कत हो जाए टू तेल एखे लिखे टू पी प्लस फाइव और कत थ्री पी माइनस टू इक्वल टू कत जिरो ओके एबार कि करब ये पी एर भैल्यूगुलो के बेर करब कर ले ही जाए मैथ ओके ताले देखो यहाँ कर तेल एट लेख टू पी देर फोर टू पी प्लस फाइव इक्वल टू कत जिरो तेल टू पी इक्वल टू कत है माइनस फाइव और पी इक्वल टू कत है माइनस फाइव बाई टू ओके एंड एटे करो तो देर फोर थ्री पी माइनस टू इक्वल टू जिरो थ्री पी इक्वल टू टू पी इक्वल टू कत माइन टू बाई कत है थ्री है ठीक है हमें कि फोर आईयर अंकटा कमप्लीट हो गेलो सेम प्रसेसे हमें फाइव डबल आईर मैथटा के क्यों करब कमप्लीट करब देखो सरि फोर डबल आई तेल फोर डबल आई कत छो बोल तो टू बाई थ्री एक्स स्क्वायर माइनस वन बाई थ्री एक्स इक्वल टू कत वन तेल देखो ये एलसीएम करी तो थ्री एलसीएम जाए ना है कि ना दुटोते ही तो न्यूमिनेटर की आ बोलो थ्री आ क्लियर तेल एट कत है टू एक्स स्क्वायर माइनस एक्स इक्वल टू कत वन तेल एट कत है टू एक्स स्क्वायर माइनस एक्स इक्वल टू थ्री टाइ वन समय कि माल्टिप्लाई है तेल टू एक्स स्क्वायर माइनस एक्स इक्वल टू कत अबियसलि थ्री है एवं कि टू एक्स स्क्वायर माइनस एक्स माइनस थ्री इक्वल टू कत जिरो तुम्हारा आई होप जो तुम्हारा ये मिडिल टर्म फैक्टर की ब्रेक करते पर ठीक है ये एक्चुअली क्या बोल तो थ्री टू जा कत है सिक्स है मान यान थ्री टू जा सिक्स तो तेल थ्री थे टू जदि सबस्ट्रैक्ट करी हमारे कत हो जाए बोल तो वन हो जाए ठीक है चलो करिए दी करिए दी चलो तेल एट कत है टू एक्स स्क्वायर माइनस थ्री माइनस टू एक्स माइनस थ्री इक्वल टू कत जिरो तेल टू एक्स स्क्वायर माइनस कत है थ्री एक्स माइनस माइनस प्लस टू एक्स माइनस थ्री इक्वल टू कत जिरो क्लियर फार्स्ट टू टर्म्स केब एक्स कमन जाए ऑनलि तेल एट कत है टू एक्स माइनस थ्री हमें एखे प्लस साइन आज तभी प्लस देव दिए एक स्पेस दिए कि लिखब टू एक्स माइनस थ्री इक्वल टू कत जिरो तेल एटार समय कत माल्टिप्लाई कर ले वन ही करब बोल तो माल्टिप्लाई कर देव तेल वन इंटू टू एक्स मैंने कत टू एक्स और ये कत हो वन इंटू थ्री मैंने कत थ्री माइनस प्लस माइनस क्लियर तेल हलो तेल एखान कि लिखते परि बोल तो सैडे कर देखो कि लिखते परि एक्स प्लस वन और कत बोलो टू एक्स माइनस थ्री इक्वल्स टू कत जिरो दे आर फोर एक्स प्लस वन इक्वल टू जिरो एक्स इक्वल टू कत है माइनस वन एंड कि बोल तो टू एक्स माइनस थ्री इक्वल टू जिरो टू एक्स इक्वल टू कत है थ्री एंड एक्स इक्वल टू कत है थ्री बाई टू ठीक है तुम्हारा टू के नाओ ओके तो देखो एबारे आमरा कि करब देखो एर पर जो मैथटा आचुअलि फाइवर आईर मैथटा कि आमरा करब स्टार्ट करा जाक चलो कि बोले देखो फाइवर आई कि बोले देखो थ्री इंटू एक्स माइनस टू तार होल स्कोयर इक्वल टू कत वन फोर्टी सेवेन तेल थ्री यहाँ ए माइनस बी तार कि होल स्कोयर फर्मे कि करब ब्रेक करब फर्मूला कि छिल बोल तो देखो ए स्कोयर माइनस टू ए बी प्लस कत बी स्कोयर एटाई कि हमारे फर्मूला छिल ना
इक्वल्स टू कत 147 তাহলে এইখানে দেখো 3x স্কয়ার দেখো এই 3 টাকে মাল্টিপ্লাই করছি 3x স্কয়ার দেখো এবার এটা কত 2 2 যা 4x না তাহলে 2 2 যা কত 4x 4x এর সঙ্গে 3 যদি আমরা মাল্টিপ্লাই করি কত হবে 12x না হ্যাঁ কি না 12x তাহলে এটা কত হবে আলটিমেটলি -12x আর এটা অলরেডি 2 স্কয়ার মানে কত 4 আর 4 3 যা কত 12 ইকুয়াল টু কত 147 ক্লিয়ার তাহলে এটা কত হবে বলো তো 3x স্কয়ার -12x প্লাস 12 মাইনাস কত 147 ইকুয়াল টু কত 0 দেখো 147 এর সঙ্গে যদি আমি 12 কে সাবস্ট্রাক্ট করি কত পাবো বলো তো কারণ এইখানে প্লাস মাইনাস কি হবে আলটিমেটলি মাইনাসই করতে হবে তাহলে এটা হবে 5 হবে 3 হবে 135 ঠিক আছে তাহলে লেখো 3x স্কয়ার মাইনাস 12x মাইনাস 135 ইকুয়ালস টু কত 0 বিকজ কি 12 এর থেকে গ্রেটার কে 147 তো সাইন তারই তো হবে এখানে ক্লিয়ার তো এবারে এই 135 কে আমরা কি করব 3 এর সঙ্গে এই যে 3 এর সঙ্গে কি করব মাল্টিপ্লাই করব বা আমরা দেখি কমন নেওয়া যায় কিনা 3 দিয়ে 135 ডিভিজিবল 3 4 যা 50 3 4 যা 12 1 5 3 5 যা 15 হ্যাঁ করা যায় তাহলে এটা কত হবে 3x স্কয়ার সরি এখান থেকে 3 কমন নিচে তাহলে x স্কয়ার মাইনাস 4x আর এটা কত হবে মাইনাস 45 ইকুয়াল টু কত 0 আমরা এটাকে নেক্সট স্টেপে লিখতে পারি নেক্সট স্টেপে এখানে লিখে দাও 3 ধরো এটা ব্ল্যাক কালি দিয়ে লিখি নাহলে বুঝতে পারবে না 3 3টাকে আমি কী করবো ইকুয়ালের এই দিকে পাঠিয়ে দেবো ক্লিয়ার দিলে কত হবে বলো তো এক্স স্কোয়ার মাইনাস 4x মাইনাস 45 ইকুয়াল টু কত বলো 0 এটাকে ওই 5 থেকে 9 কী করবে সরি 9 থেকে 5 সাবস্ট্রাক্ট করলে কী হয় 4 হয় তোমরা কী করবে এটা করে নেবে ঠিক আছে এবারে আমরা কী করব এর যে ডবল আয়ের ম্যাথটা আছে তোমরা কি ডবল আয়ের যে ম্যাথটা আছে এটা একটুখানি আমি কি তোমাদের করাবো দেখো এবার আমরা 5 এর ডবল আয়ের ম্যাথটা কি আমরা কমপ্লিট করব 5 এর ডবল আয়ের যে ম্যাথটা আমাদের বলেছে 1/7 দেখো আগে অঙ্কটাকে টোকো 1/7 3x মাইনাস 5 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত 28 ক্লিয়ার তাহলে এইখানে কী করবো দেখো এখানে 1/7 আছে তো এটা এই সাইডে গেলে কী হবে বলো তো মাল্টিপ্লাই হয়ে যাবে না তাহলে লেখো দেখো 3x মাইনাস 5 তার কত হোল স্কোয়ার ইকুয়াল টু 28 ইন্টু কত 7 28কে 7 দিয়ে তোমরা কী করো মাল্টিপ্লাই করো 7 দিয়ে করলে কত হবে 7 8 যা কত 56 5 7 2 যা 14 প্লাস 5 কত 19 মানে 196 তাহলে এটাকে দাঁড়াও এটাকে আগে ব্রেক করে দিই এ মাইনাস বি তার মানে কত 3x তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস 2 এ বি প্লাস কত বি স্কোয়ার ইকুয়াল টু কত হবে 196 ওকে এবারে আমরা কী করবো বলো তো এইখানে 3x স্কোয়ার মানে কত 9x স্কোয়ার আর এটা 2 3 যা 6 6 5 যা 30 মানে 30x ক্লিয়ার প্লাস কত হবে 25 আর এইটা কত আছে প্লাস 196 না ইকুয়ালের এই সাইডে নিয়ে আসবো কত হবে মাইনাস 196 ইকুয়াল টু কত 0 তাহলে এখান থেকে 25কে আমরা যদি সাবস্ট্রাক্ট করি কত হবে 1 আর এটা কত হবে 71 মানে 171 9x স্কোয়ার মাইনাস 30x মাইনাস কত 171 ইকুয়াল টু কত 0 ওকে এবার কী করবো বলো তো এই 171-এর সঙ্গে 9কে আমরা কী করবো মাল্টিপ্লাই করবো 9কে যদি আমরা মাল্টিপ্লাই করি কত হবে 91 যা 9 79 যা 63 3 আর এটা কত হবে 6 91 যা 9 প্লাস 6 কত হবে বলো তো 15 মানে কত হবে 1539 ওকে তো এইখানে আমরা কি দেখো এই 1539কে আমরা যদি ব্রেক করি তাহলে আমাদের কত আসবে আমাদের আগে দেখতে হবে আমরা আলটিমেটলি এখানে 9 যেহেতু জানি 3 দিয়ে আমরা ডিভাইড করে দিই দিলে আমাদের কত হবে বলো তো এটাকে 3 দিয়ে মাল্টিপ্লাই করো করলে কত হবে 3 3 7 যা 21 মানে 1 অ্যান্ড 3 1 যা 3 প্লাস 2 কত হবে 5 5 1 3 5 1 3 ক্লিয়ার 513কে আমরা কী করবো এবারে ডিভিজিবল করবো করো আবার 3 দিয়ে করলে কত হবে 171 বাট এইটাকে আমাদের কী করতে হবে ডিভিজিবল করতে হবে 171কে কত দিয়ে ডিভিজিবল যায় 9 9 যায় 81 দেখি 9 দিয়ে যায় কি না আমাকে আগে দেখতে হবে
171 তাহলে 91 যা কত হবে বলো তো 9 তাহলে এটা কত হবে বলো তো 81 99 যা 81 মানে আলটিমেটলি এটা কত দিয়ে 9 দিয়ে যাবে আর এটা কত হবে 19 এবার এইখান থেকে আমাকে কত আনতে হবে 30 আনতে হবে ঠিক আছে 30 আনতে হবে এইটাকে 9 টাকে এক কাজ করো তো 3 দিয়ে করো তো ঠিক আছে এখানে 9 লিখে দাও তাহলে এটাকে লিখো তো কত লিখতে পারি 3 × 3 9 কে লিখো 3 × 3 আর এটা কত হবে 19 ক্লিয়ার এটা তাহলে কত হবে 3 × 3 = 9 ওকে আর 9 × 3 = 27 27 আর এটা কত হবে 19 × 3 = 57 57 − 27 = 30 উফ ঠিক আছে তাহলে এইটাকে দেখো তো আমরা করছি ওপরেই করে দিই সব থেকে বেটার হবে তো এইভাবে আমাদের কিন্তু জিনিসটাকে মানে ভাবতে হবে ঠিক আছে 9 আমরা এখান থেকে 9ও কমন নিতে পারতাম 9x² - 57 − 27x − 171 = 0 ক্লিয়ার তাহলে এখানে কত হবে আমরা 9x² এটা কত হবে −57x − −+27x − 171 = 0 ক্লিয়ার ওকে তাহলে এইখানে দেখো আমরা যদি এখান থেকে 57 থেকে আমরা কি করব কত ফার্স্ট টু টার্মস থেকে আমরা কত কমন নিতে পারবো হাইলি 3 কমন নিতে পারবো 3x যদি কমন নিই কত হবে 3x মাইনাস তাহলে আমাদের এটা কত হবে 319 মানে এটা হবে 19 দেখো তো 319 কত হয় 57 আর 3 × 3 = 9x² আর এটা 57x ক্লিয়ার এবার এখানে কি করব বলো তো এটাকে লিখে দাও 3 − 19 আর এখানে কত হবে 9 দিয়ে মাল্টিপ্লাই কারণ 3 × 9 = 27 আর 19 × 9 কত হয় 171 হয় ক্লিয়ার তাহলে করলে আমাদের আলটিমেটলি এটা কত হবে বলো তো দেখো তো 3x implies 3x − 19 আর এটা কত হবে 3x + 9 = কত 0 এগুলো তো ইকুয়াল টু 0 দেবে দেয়ারফর 3x − 19 = 0 তাহলে 3x = কত হবে 19 আর x = কত হবে 19/3 অ্যান্ড সিমিলার প্রসেসে 3x + 9 = 0 অ্যান্ড 3x = কত −9 আর x = কত −9/3 = কত −3 বিকজ কি 3 × 3 = 9 ঠিক আছে তাহলে এটা কত হবে আলটিমেটলি −3 আনসার হবে ঠিক আছে তো এইগুলো তোমরা আশা করছি বুঝতে পেরেছো সিমিলার প্রসেসে আমরা কি এই 6-এর ম্যাথটাকেও আমরা করব 6-এর ম্যাথটা আলটিমেটলি কিছুই নয় ওখানে আমাদের ন্যাচারাল নাম্বার বলেছে মানে x-এর যে ভ্যালুটা আসবে সেই যে ভ্যালুটা কি হবে ন্যাচারাল নাম্বার করতে হবে ঠিক আছে তাহলে 4 থেকে আমরা যদি 6 থেকে 2 সাবট্রাক্ট করি অ্যাকচুয়ালি এটা কত আছে বলো তো 12 আছে দেখো এইখানে যদি আমরা এই অঙ্কটাকে করি দেখো তাহলে আমরা কত পাবো বলো তো x 12 আছে তো তাহলে 12 6 2 = 12 আমরা যদি 6 থেকে 2 কে সাবট্রাক্ট করি তাহলে কিন্তু আমার এখানে 4 এসে যাবে ঠিক আছে তাহলে দেখো এইখানে কি লিখতে পারি x² − 6 − 2x − 12 = কত 0 তাহলে x² − 6x − −+2x − 12 = কত 0 তাহলে ফার্স্ট টু টার্মস থেকে আমরা কী নেবো এক্স কমন নেবো তাহলে এক্স কমন নিয়ে নাও তাহলে এক্স গেলে কত হবে x − 6 আর এখান থেকে x − 6 হবে তাহলে x আছে এখানে কত 2x আছে কত মাল্টিপ্লাই করবে এখানে 2 ওকে তাহলে এখানে কত হবে x − 6 আর এটা কত হবে x + 2 = কত 0 দেয়ারফর কত হবে x − এখানে দেয়ারফর সাইন দেবে 0 x = কত 6 আর x + 2 = কত 0 x = কত হবে বলো তো −2 তাহলে এটাই কী ছিল আনসার ঠিক আছে তাহলে এইখানে আমাদের যে ন্যাচারাল নাম্বারের যেটা কী হবে বলো তো 6 এই x-এর কি ভ্যালু হবে ঠিক আছে তো আজকের মতন এখানেই আমরা এই ক্লাসটাকে স্টপ করলাম নেক্সট ভিডিওতে অর্থাৎ সানডে যে 3:30 PM-এ যায় আপকামিং যে ভিডিওটা আসছে সেখানে আমরা এর পার্ট টু নিয়ে আলোচনা করবো অ্যাকচুয়ালি 7-এর ম্যাথ থেকে কী করবো আমরা স্টার্ট করবো ঠিক আছে